এখন সিরিজ লাইনে চলতেছে এবং দেখেন অনেক বাতাস এবং সাউন্ডলেস। দেখেন শীতল, কিন্তু এখানে কিন্তু শীতল লেখা থাকবে, এখানে কিন্তু শীতল লেখা থাকবে। 20 বছরের সার্ভিসিং ফ্রি, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ট্যান্ডার্ডের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিচ্ছি আপনাদের জন্য। দেখেন একটা পাকিস্তানি সিলিং ফ্যান, পাকিস্তানি শীতল ব্র্যান্ডের সিলিং ফ্যান। এটা কিন্তু অনেক পুরনো একটা কোম্পানি পাকিস্তানের। ফ্যানটার ফিনিশিং কোয়ালিটিটা দেখেন আপনারা, একদম রাজকীয় সিলিং ফ্যান। পাখাগুলি সুন্দর নাইফ পাখা, 100% অ্যালুমিনিয়ামের পাখা। এটা কিন্তু 100% কপার ওয়্যারের একটা ফ্যান, ডাবল বেয়ারিং এর ফ্যান, 56 ইঞ্চি একটা ফ্যান। ভিউয়ার্স দেখেন এই শীতল ব্র্যান্ডের ফ্যানটা কিন্তু অনেক পুরনো একটা কোম্পানি, পাকিস্তানের ইস্ট 1974 সালের একটা কোম্পানি। এটা দেখেন আপনার 100% কপার ওয়্যার, শীতল ইলেকট্রনিক্স। তো এটা কিন্তু দুইটা কালার আছে, আপনাদের গোল্ডেন কালারটা আছে আর অফ হোয়াইট কালারটা আছে। দেখেন আমি আসলে আজকে অফ হোয়াইট কালারটাই আপনাদেরকে দেখাইতে চাইতেছি। বিশেষ করে এটা ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, এই সাইডটা দেখেন, নিচের ফিনিশিংটা দেখেন, পাখার ফিনিশিংটা দেখেন। বিশেষ করে এই পাকিস্তানি এই ফ্যানগুলি প্রচুর বাতাস হবে এবং 100% একদম 100% কপার ওয়্যারের ফ্যান। মানুষ পাকিস্তানি ফ্যানটা কেন কিনে? সবচেয়ে বেশি টিকসই এবং বাতাস প্রচুর। এই দুইটা কারণে কিন্তু পাকিস্তানি ফ্যান কেনা। তার থেকেও সবচেয়ে বড় কথা, সেই ফ্যানটা কিন্তু একদম রাজকীয়। দেখেন 5টা পাখা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনাদের বাসার বেডরুম কিংবা ড্রয়িং রুম যে কোনো জায়গায় আপনারা এটা কিন্তু ইজি সেট করতে পারবেন। এবং ফ্যানটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা ফ্যান এবং 56 ইঞ্চি ফ্যান। ভিউয়ার্স এই ফ্যানটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যেহেতু এগুলি ইম্পোর্টেড আইটেম, এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে নক করবেন। ভিউয়ার্স এই ফ্যানটার সাথে কিন্তু থাকতেছে 5টা পাখা, সাথে কিন্তু দেখেন একটা ডাউন ডোর থাকবে, সাথে থাকবে দেখেন একটা ক্যানাপি থাকবে। ক্যানাপিটা দেখেন, ক্যানাপিটা কিন্তু অনেক সুন্দর একটা ক্যানাপি। এটা কিন্তু উপরে থাকবে, এটা কিন্তু নিচে থাকবে। আমরা আসলে জায়গার সংকটের কারণে এটা লাগাই নাই আর কি। সো ভিউয়ার্স এই ফ্যানটা কিন্তু অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির একটা ফ্যান। দেখেন শীতল, কিন্তু এখানে কিন্তু শীতল লেখা থাকবে, এখানে কিন্তু শীতল লেখা থাকবে। শীতল ব্র্যান্ডের 56 ইঞ্চি ফ্যানটা যদি আপনারা কিনতে চান তা চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স আমাদের শোরুম হচ্ছে স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স 109 নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স আপনারা চাইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা কল করলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললেই হবে যে 5 পাখা শীতলের এই কালারটা লাগবে। আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। ভিউয়ার্স আপনাদের ঠিকানায় পৌঁছানো এবং পৌঁছানোর পরেও আপনাদের দায়িত্ব থাকবে। সো এই প্রোডাক্টটা কিন্তু আমরা 20 বছরের সার্ভিসিং ফ্রি দিচ্ছি। প্রত্যেকটা ফ্যানের সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এবং 20 বছরের সার্ভিসিং ফ্রি থাকবে। প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, কারণ এটা 20 বছরের সার্ভিসিং ফ্রি থাকবে। সো ভিউয়ার্স আপনারা এই ফ্যানটা নিশ্চিন্তে নিতে পারেন আপনাদের পছন্দ হইলে। আমাদেরকে নক করলে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। ভিউয়ার্স স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো স্ক্রিন নাম্বারে আমাদেরকে কল করবেন। বেশ আমি আসলে ফ্যানটা এখন একটু চালায় দেখাবো। এটা একদম সাউন্ডলেস এবং প্রচুর বাতাস এবং ঘুরলে কেমন লাগে এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট এই জায়গাটা আমাদের আসলে স্পেসটা একটু কম, আর আমরা আসলে সিরিজ লাইনে ফ্যানটা চালায় রাখছি। আমি আপনাদেরকে দেখাইতেছি ফ্যানটা চালায়। ফ্যানটা এখন চালাইতেছি, আপনারা দেখেন ফ্যানটা চললে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখেন ফ্যানটা ওই কাঠ কালারের কারণে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে এবং ডিজাইনটা কিন্তু একদম আনকমন। ফ্যানটা কিন্তু এখন সিরিজ লাইনে চলতেছে এবং দেখেন অনেক বাতাস এবং সাউন্ডলেস। আপনারা দেখেন ফ্যানটা গললে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসলে আমাদের এই জায়গাটার কারণে কিন্তু ফ্যানটা আমরা ভালো করে দেখতে পারতেছেন না, একটু নিচে নামানো আছে, আমি একটু সরে দাঁড়াইছি এই কারণে যাতে গায়ে না লাগে। সো আপনারা যারা আসলে প্রচুর বাতাস চান এবং আনকমন ডিজাইন চান, রাজকীয় সিলিং ফ্যান চান, তাদের জন্য শীতল ব্র্যান্ডের 56 ইঞ্চি ফ্যানটা অনেক ভালো একটা কোয়ালিটি সম্পন্ন ফ্যান হবে। ভিউয়ার্স দেখেন আপনি ঘোরার পরে কিন্তু ফয়েটের ভিতরে উডেনের ইয়েটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। দেখেন ফ্যানটা কিন্তু ঘুরতেছে, একদম পাখাই দেখা যেতেছে না, কিন্তু উডেনটার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সো ভিউয়ার্স এই ফ্যানটা আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স 109 নিউ মার্কেট, ঢাকা। আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দ মতো আপনাদের যে কোনো ট্রান্সপোর্ট আমরা পৌঁছে দিব। ভিউয়ার্স ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা আমাদের নাম্বারে কল করলে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। ভিউয়ার্স স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখানোর চেষ্টা করে, দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টটাও কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট, এরকম মেড ইন পাকিস্তান। সো ভিউয়ার্স এই মেড ইন পাকিস্তান 100% কপার ওয়্যার, ডাবল বেয়ারিং এর এই ফ্যানটা যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারবেন। ভিউয়ার্স এই ফ্যানটা কিন্তু আপনাদের জন্য থাকতেছে 20 বছরের সার্ভিসিং ফ্রি। প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে। ভিউয়ার্স স্ট্যান্ডার্ড ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে সকল প্রোডাক্ট কম দামে সবার থেকে বেশি দেওয়ার চেষ্টা করে।
এই প্রোডাক্টও আমরা সবার থেকে কম দাম দেবো এবং এটা সীমিত সময়ের জন্য। ভিউয়ার্স এই প্রোডাক্টের একটা প্রাইস দিব, এটা প্রাইস থাকতেছে 13,500 টাকা। 13,500 টাকায় পাচ্ছেন 5 পাখা ডাবল বেয়ারিং 100% কপার ওয়্যারের 56 ইঞ্চি 5 পাখার এই সিলিং ফ্যানটা। ভিউয়ার্স আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।